দেখেন কি সুন্দর দৃশ্য, ওই দেখেন জেলেরা মাছ ধরতেছে। আর গ্রামের খুব সুন্দর দৃশ্য দেখছেন, এই জেলেরা মাছ ধরতেছে জমিনে। আর গ্রামের দৃশ্যটা খুব সুন্দর, গাছ গাছরা, রাস্তা, এই যে এই কচুরি ফেনা, এই যে গ্রাম, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর। মানে গ্রামের কথা বলে শেষ করা যাবে না। দেখছেন কত সুন্দর গ্রাম, না আসলে বোঝা যায় না। আর আকাশের ভিউটাও খুব সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো থাকি।